দেখুন একবার, এই সারাদিন প্রখর রৌদ্র, এত গরমের পর বিকেলবেলা যদি এরম একটা অপূর্ব দৃশ্য আমরা দেখতে পাই, তো কার না ভালো লাগে, তাই না? আর ভালো করে খেয়াল করবেন, মাঝে মাঝে কিন্তু পাখির ডাকও আমরা শুনতে পাচ্ছি। নানা ধরনের পোকামাকড়, তাদের ডাকটাও কিন্তু আছে। দেখুন কি দারুণ লাগছে। এটা আজকের এই বিকেলবেলা আমি ছাদে এসেছি, মানে আমি ছাদে নয়, আমি ঘরে দাবায় বসেছি সোফায়, আর হঠাৎ চোখ পড়লো আকাশের দিকে। তারপরে আমি ছাদে এলাম ছুটে, যাতে এই দৃশ্যটা মিস না করে ফেলি। অনেকক্ষণ হয়ে গেছে আমি ছাদে এসেছি।